মাত্র 3500 টাকা দিয়ে ফেসবুক থেকে আইফোন অর্ডার করেছিলাম, এখন দেখি সত্যি সত্যি আইফোন পেয়ে গেছি। আমি ফেসবুকে ঢুকেই দেখি বিডি মোবাইল গ্যালারি নামে একটি পেজ আছে, সেখানে মাত্র 3500 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্স সেল করতেছে। এত দামের ফোন তারা কিভাবে এত কম দামে সেল করতেছে এটা দেখার জন্য তাদের কাছে একটি আইফোন অর্ডার করেই দিলাম। অর্ডার করার ঠিক 4 দিন পরেই পার্সেলটি আমার হাতে চলে আসে। এখন আমি আপনাদের সাথে রেখে আনবক্স করে দেখব এবং আপনাদেরকে দেখাবো ফোনের কোয়ালিটিটি কিরকম হয়। তো গাইস, আনবক্স করে দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওটিতে একটি লাইক করে দেন, আর আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেন। ফার্স্টে আমরা কাটার দ্বারা উপরের পেপারগুলো কেটে নিব। বক্সের গায়ে এমন ভাবে টেপ পেছানো হয়েছে যে এগুলা টেপ খুলতে খুলতে আমি আরো 3000 টাকার খাটনি এখানেই করে ফেললাম। যাই হোক, এখানে আমার 3000 টাকার খাটনি হোক আর 10,000 টাকার খাটনি হোক, এটা আমি আপনাদেরকে আনবক্স করেই দেখাবো। গাইস, এখনো যারা এই ভিডিওটিতে একটি লাইক করেননি তারা ফার্স্ট ভিডিওটিতে একটি লাইক করে দেন। ওরে শালা, বিডি মোবাইল গ্যালারি দেখি সত্যি সত্যি আমার জন্য আইফোন পাঠিয়ে দিয়েছে। এইবার মনে হচ্ছে আমার মনের আশা পূরণ হবে। আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি বড় হয়ে একটা আইফোন কিনবো, কিন্তু এত কম টাকায় যে আইফোন কিনতে পারবো তা কখনোই ভাবি নাই। বিডি মোবাইল গ্যালারিকে অসংখ্য ধন্যবাদ। কলজার ভাই আমার সত্যি সত্যি আজকে আইফোন পাঠিয়ে দিয়েছে। রুকো যারা, সবার করো। তো চলুন বেশি কথা না বলে আমরা পেপারগুলো সরিয়ে নেই। বুঝলাম না, আমি অর্ডার করলাম আইফোন 14 প্রো ম্যাক্স, এখানে বক্সটা দেখি ছোট ছোট লাগতেছে। আরে মাত্র 8 আঙ্গুল ফোন, এটার ভিতরে ফোন কতটুকু হবে? আচ্ছা আসুন দেখি এটা আইফোন মডেল কত হবে। বক্সটি ফার্স্টে দেখে একটু অবাক হয়ে গেছিলাম, এখন দেখি শুধু 12 প্রো। আচ্ছা যাই হোক, এটা আইফোন 12 প্রো হোক অথবা 14 প্রো ম্যাক্স হোক, পাবলিকের সামনে তো একটু সব দেখাতে পারবো। চলুন তাহলে আস্তে আস্তে বক্সটি খুলে আমরা আইফোনটি বের করে নেই। বুকের ভিতরে কেমন জানি একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, যেহেতু এই ফার্স্ট টাইম আইফোন আনবক্স করতেছি। এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, অনেক আশা ভরসা নিয়ে আইফোন অর্ডার করেছিলাম। বিডি মোবাইল গ্যালারির কথা এতক্ষণই সব করতেছিলাম, এখন তো মন থেকে গালি দিতে ইচ্ছে করতেছে। আমার স্বপ্নের ফোনটার জন্য তো 3500 টাকা নিলই, সাথে আমার 3000 টাকার খাটনি, টোটাল 6500 টাকার পিছন মেরে দিল। আমি জানতাম আমার সাথে এমনটাই করা হবে, এরপরেও নিজের পকেটের টাকা দিয়ে অর্ডার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শুধু সতর্ক করার জন্য। আমি এই ভিডিওর মাধ্যমে খুব সহজে 3500 টাকা প্লাস উঠিয়ে নিতে পারবো, কিন্তু যারা কষ্ট করে টাকা জমিয়ে এই ফোনগুলো অর্ডার করে তাদের কি হবে? এত বড় বড় অফার থেকে ফোনগুলো অর্ডার করার আগে একটু ভেবেচিন্তে অর্ডার করবেন। এখানেই তো বোঝা যায় লাখ টাকার ফোন তারা কিভাবে 1000 টাকায় দিবে। এইসব সাইট থেকে অর্ডার করতে গেলে নিজ দায়িত্বে অর্ডার করতে হয়, কারণ এইসব সাইটে যে কেউ সেল করতে পারে। অনলাইন থেকে কোনো পণ্য অর্ডার করার আগে খুবই ভেবেচিন্তে অর্ডার করবেন। তো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেন, আর আপনি যদি এখন আমাদের পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন, আর যারা অলরেডি ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।